বিসমিল্লাহির রহমানির রহিম। তৌহিদ মেমোরিয়াল হাই স্কুল প্রাক্তন ছাত্রছাত্রী অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত পুনর্মিলনী 2017-এর উদযাপনের মহেন্দ্রক্ষণে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে যারা তাদের নিরলস শ্রম, স্বপ্ন এবং তাদের সারা জীবনের শ্রম স্বপ্ন দিয়ে এই প্রতিষ্ঠানটিকে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছেন। তাদের মধ্য থেকে আমরা যাদের তথ্য সংগ্রহ করতে পেরেছি তাদের একটি অংশ নাম আমরা এখন পাঠ করব। প্রথমেই স্মরণ করছি জনাব আব্দুল সালাম ফিরোজ মিয়া মহোদয়, প্রতিষ্ঠাতা তৌহিদ মেমোরিয়াল হাই স্কুল, ক্ষণজন্মা শ্রী ড্যাফোডিল তৌহিদ সালাম, যার নামে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়। জনাব বাবু অতীন্দ্র চন্দ্র রক্ষিত, প্রধান শিক্ষক, প্রাক্তন প্রধান শিক্ষক। জনাব হারিস মৃধা, প্রাক্তন প্রধান শিক্ষক। জনাব জালাল উদ্দিন স্যার, প্রাক্তন প্রধান শিক্ষক। জনাব ওসমান গনি, প্রাক্তন সহকারী শিক্ষক। জনাব শৈলেশ মিত্র, প্রাক্তন সহকারী শিক্ষক। জনাব ফিরোজ মিয়া, প্রাক্তন সহকারী শিক্ষক। জনাব আবুল হোসেন স্যার। জনাব শাহাজউদ্দিন মাস্টার, বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটির সদস্য। জনাব বজলুল করিম পাঠান, বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটির সদস্য। জনাব নুরুল মোহাম্মদ ভুঁইয়া, প্রাক্তন সহসভাপতি তৌহিদ মেমোরিয়াল হাই স্কুল। জনাব তোরাব আলী ভুঁইয়া, প্রাক্তন বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটির সদস্য। জনাব আজম আলী কমান্ডার, বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটির সদস্য। জনাব তাহের আলী, বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটির সদস্য। জনাব আব্দুল মোতালিব ভুঁইয়া, বিদ্যালয় ব্যবস্থাপনার সদস্য। এছাড়া এই স্কুলের প্রাক্তন শিক্ষার্থী যারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী, এদের মধ্যে জনাব মোহাম্মদ বজলুল রশিদ, বীর মুক্তিযোদ্ধা। জনাব আলী আকবর খান, বীর মুক্তিযোদ্ধা। এছাড়াও আমাদের সবার প্রাণপ্রিয় জনাব নিজামুদ্দিন, সাবেক অফিস সহায়ক। তাছাড়া এই স্কুলের প্রাক্তন শিক্ষার্থী জনাব রিপন মিয়া, আমরা স্কুলে পড়াকালীন সময়ে যে বিদেশে কর্মরত অবস্থায় এই হলক ত্যাগ করেন। আমাদের বন্ধু জনাব ফরহাদ হোসেন, যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুবরণ করে। তাছাড়াও নাম না জানা আরও কতজন তৌহিদের শিক্ষার্থী ছিলেন শিক্ষক শুভানুধ্যায়ী। তাদের ভূমিকায় আজকের অবস্থানে বিদ্যালয়ে। তারা আজ পৃথিবীতে নেই মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী বিদ্যালয়ের শিক্ষার্থী, বীর সেনানী সহ অনেকে। সকলের আত্মার প্রতি নিবেদন নিরন্তর শ্রদ্ধাঞ্জলি। ধন্যবাদ।